তো আজকে আমরা দেখাবো সিঙ্গেল নিডল মেশিনের টাইমিং। আসলে রোটারি হুক টাইমিংটা কীরকম থাকবে, এই টাইমিংটা আপনি কীভাবে করলে মেশিন ভালো চলবে সেই সিস্টেমটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। একটা সিঙ্গেল নিডল মেশিনে অনেক সমস্যা করে যখন আপনার টাইমিং প্রপার তরিকে অ্যাডজাস্টমেন্ট না হয়। তো আমরা প্রথম যে কাজটা করব তা হচ্ছে রোটারি হুক যখন অ্যাডজাস্টমেন্ট করব তখন দেখব নিডল এবং নিডলের কার্ভ আই পয়েন্টগুলো প্রথম খেয়াল করব। আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমি টাইমিং করার চেষ্টা করতেছি। এখন আই পয়েন্টের উপর দিয়ে টাইমিং করার চেষ্টা করতেছি, যেটাকে আমরা শর্ট টাইমিং বলি। তো আপনি সবসময় চেষ্টা করবেন যে একেবারে আপেও টাইমিং করবেন না, একেবারে নিচেও টাইমিং করবেন না, শর্ট টাইমিং করবেন। আমি একটু রোটারি হুকটা টাইট দিয়ে আপনাদেরকে দেখাবো যে টাইমিংটা আসলে কীরকম আমি রাখতে চাচ্ছি। এই যে এরকম, হ্যাঁ দেখুন এরকম। এখানে কিন্তু আমি 0.5 মিলিমিটারের মতো গ্যাপ রেখেছি। আপনি গ্যাপ না রাখলেও পারেন, 0.2 মিলিমিটার গ্যাপ রাখলেও পারেন। তবে আপনি যেন টাচ না খায় সেই জিনিসটা খেয়াল রাখতে হবে। যে এরকম গ্যাপ থাকবে হালকা, বাট পুরোপুরি টাচ খাবে না, তাহলে কিন্তু কিছুক্ষণ পর মেশিনটা চলার পরে নিডল ব্রোকেন হবে যদি মোটা জায়গায় আসে। হালকা একটু গ্যাপ থাকবে। আপনি 0.1 মিলিমিটার থেকে 0.5 মিলিমিটার পর্যন্ত আপনার ফেব্রিকের থিকনেস অনুযায়ী আপনি সেট আপ করবেন। এই মানে মূলত নিডল এবং রোটারি হুকের অ্যাডজাস্টমেন্ট। তো নিডল প্লেট ফিডডক আমরা ইনস্টল করে আপনাদেরকে সুইং করে দেখাবো যে আমাদের যে টাইমিংটা আমরা করলাম, আমরা যে টাইমিংটা যে অ্যাডজাস্টমেন্টটা করলাম সেটা দিয়ে আমাদের আসলে সুইংটা কীরকম হয়, কত ভালো হয় বা খারাপ হয় আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো এই টাইপের টাইমিংটা রাখলে হয় কি আপনার এক চান্সেই টেনশন ঠিক হয়ে যাবে। আর টেনশনের জন্য নতুন করে আপনার অ্যাডজাস্টমেন্ট করা লাগবে না। নিডল প্লেট ফিডডক সেট আপ করার পরে আপনাকে যে জিনিসটা খেয়াল করতে হবে তা হচ্ছে ফিডডক। আমার নিডল প্লেটের সাথে ফিডডকের থিকনেস হাইট কতটুকু আছে। তো আমরা একটু আপনাদেরকে দেখাবো যে কীরকম আমরা রাখতে চাচ্ছি এই আমাদের এই সুইংটা গুড কোয়ালিটিতে আনার জন্য, যে ভালো কোয়ালিটিতে কীভাবে আনবো আমরা এটাকে। তো আমার নিডল যখন নিডল প্লেটের হোলের বরাবর চলে যাবে তখন দেখুন এটা একদম সমান সমান আছে। নিডল প্লেট এবং ফিডডক সমান সমান আছে। আমরা এটাকে একটু সুইং করে আপনাদেরকে দেখাচ্ছি যে এটার অ্যাডজাস্টমেন্টটা এটার টেনশনটা কীরকম আছে বা এটা সুইং করলে কীরকম হয়। তো আমরা এটাকে একটু সুইং করি, আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার সেলাইটা এরকম হচ্ছে। এ হচ্ছে আমার টেনশন। দেখুন এটা উপরে টপে, এটা হচ্ছে ইনে। তো টপের থেকে ইনি একটু গুটি গুটি দেখা যাচ্ছে, বাট এটা চলে। তারপরে এর চেয়ে ক্লিয়ার আমি আরও করতে চাই যে আমার টেনশনটা আরও ক্লিয়ার হবে, এই হোলগুলো যেন দেখা না যায়। সেক্ষেত্রে আমি কিভাবে এটাকে অ্যাডজাস্ট করব। তো এটার জন্য আমি একটু ফিডডকটাকে অ্যাডজাস্ট করে নেব। আমি প্রথমে বলেছিলাম যে নিডল প্লেট এবং ফিডডক যখন নিডল প্লেটের ছিদ্র বরাবর থাকবে, ফিডডক যদি একটু আপে থাকে সেক্ষেত্রে আপনার টেনশন ভালো থাকে। তো আপে কীভাবে করবেন, এখান থেকে করবেন। এখানে দুইটা স্ক্রু আছে, ক্যামের স্ক্রু, যেটা দিয়ে আমরা ফিডডক অ্যাবোর্ডিং করি। সেইখান থেকে এটাকে আমরা একটু আপে করে দেব। তো এটা দেখুন এই যে এরকম রাখবো, এরকম রেখে আমি চাচ্ছি এরকম রাখতে। আপনারাও এরকম রাখবেন। যদি টেনশনের ক্ষেত্রে আপনাদের কোনো ঝামেলা হয় তাহলে এখান থেকে আপনারা এই টেনশনটাকে অ্যাডজাস্ট করে দিতে পারেন। তো আমি তো এই স্ক্রুগুলো টাইট দিয়ে আপনাদেরকে চালিয়ে দেখাবো যে আমাদের অ্যাডজাস্টমেন্টটা কীরকম হলো। যে আমার এরকম রাখতে চাচ্ছি, নিডল প্লেটের হোল আর নিডল এবং ফিডডক আপে থাকবে। এই সেট আপটা আপনি খেয়াল রাখবেন। এখন একটু সুইং করে আপনাদেরকে এটার আউটপুটটা দেখাচ্ছি কীরকম আসলো কোয়ালিটিটা। তো দেখুন এটা আমার সেকেন্ড যেই স্টিচিং, সেই স্টিচিংটা এটাকে আগের চেয়ে অনেক বেটার দেখাচ্ছে। এবং ইনে দেখি আমরা, ইনেও দেখুন আগের চেয়ে অনেক বেটার দেখাচ্ছে। যে গুটিগুলো এখানে নেই, এখানে এই একদম ফ্রেশ একটা স্টিচিং। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।